খুব সুন্দর। আমার যে কথা ছিল জবাব করে আমার কাছে এবার একটি প্রশ্ন রেখেছেন, সাথে সুন্দর একটা ভাব আসর আমাদেরকে দিলেন, সুন্দর একটি বিচ্ছেদ গান শোনালেন রশিদ সরকার বাবাজির লেখা, কার কাছে কই মনের দুঃখ। বড় ভালো গান। আমি আমার যেহেতু প্রশ্ন আছে খাজা বাবার জীবনী থেকে একটি গান আগে রাখি, তারপরে তার প্রশ্নটির জবাব দিয়ে আমিও দুই একটি বিচ্ছেদ গান রাখবো। আজমিরে তোমার রাস্তা না আমারে নিয়ে চলো না, আজমিরে তোমার রাস্তা না হাজার আমারে নিয়ে চলো না। আমি যেতে চাই আজমিরে, আমি যেতে চাই আজমিরে, তুমি না মিলে যেতে পারবে না। আজমিরে তোমার রাস্তা না হাজার আমারে নিয়ে চলো না, আজমিরে তোমার রাস্তা না বাবা আমারে নিয়ে চলো না, আজমিরে তোমার রাস্তা না বাবা
খাজা বাবা তার একটা ভক্ত আসছে বাবা মা ছাড়া। এখন কোন ভক্ত তার বাবা মা ছাড়া তিনি খাজা বাবার ভক্ত হয়েছে? বিষয়টা কি? সেই ভক্তের নাম ছিল কি? তিনি বাবা মা ছাড়া খাজা বাবার ভক্ত। আপনারা জানেন আমার খাজা বাবা তিনি তারা বান একটা পাহাড়ের মধ্যে তারাগড় একটি পাহাড়ের মধ্যে তিনি অজু করতেন। একটি মূষক ছিল তার, ওই মূষক অজু করে আবার তিনি একটা গাছের সাথে মূষকটাকে বেঁধে রাখতেন। ওই মূষকের পানি ফুটায় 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 পড়ে মাটির মধ্যে একটা গর্ত হইয়া দেখে একটা মূর্তি বেরোইছে। এখন ওই মূর্তিটা দেখা আমার খাজা বাবা কয়, কি ব্যাপার? আমার মূষকের পানি ফোটায় ফোটায় পড়তে পড়তে এখানে একটা মূর্তি বের হইল। মূর্তিটাকে আমার খাজা বাবা বলতে লাগলো, মূর্তি তুমি এখানে কি করে এলে? তখন ওই মূর্তি বলতে লাগলো, আজ থেকে অনেক বছর আগে কিছু পূজারীরা আমাকে পূজা অর্চনা করতো, করার পরে তারা একটা মানব করেছিল, সেই মানব পূর্ণ হয় না, না হওয়াতে তারা আমাকে অবাধ্য করে আমাকে আর পূজা অর্চনা না করে আমাকে মাটির গর্ত করে এখানে রেখে দিয়েছে। আজকে আপনার দয়ায় আপনার যে প্রচুর পানি মূষকের পানি, এই মূষকের পানিতে আমার দেহটা জিন্দা হইয়া। সুবহানাল্লাহ। তখন আমার খাজা বাবা তার একটা নাম দিল, যার নাম ছিল লাট। ওনার কিন্তু বাবাও নাই, ওনার মাও নাই। ওনার একটা নাম দিল আমার খাজা বাবা, যার নাম ছিল লাট। এটা ছিল পাথরের একটা মূর্তি। খাজা বাবা তারাগড় পাহাড়ের মধ্যে যখন মূষককে উঁচু করে, উঁচুর ফুটায় ফুটায় পানি পড়ে মাটির মধ্যে ছিদ্র হয়ে ওটা জিন্দা হইয়া আচ্ছা। প্রশ্ন কি আর রাখবো? আপনার তো নাই? আচ্ছা, তোমার রওজাতে কপাল ঢুকিয়ে আমি লোকে চাই সস্তায় লুকিয়ে Nani